আমি তোমার দুটি কারণে বলতে পারলাম না। কারণ দুটো হইলো, তুমি তো আমার এত বেশি ভালোবাসা দিছিলে, এত বেশি ভালোবাসা আসলে কেউ আমার দেয় নাই কেন। আর দুই নাম্বার কারণটা হইলো, তুমি তো আমার এত বেশি কষ্ট দিছিলে, কষ্টটা আমার কেউ এত দেয় নাই কেন। তুমি কখনো কল্পনাও করতে পারো না আমি তোমার কতটা বিশ্বাস করছিলাম। খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে সব সময় শুধু তো তোমার কথাই চিন্তা করতাম, তোমার কথাই ভাবনার মধ্যে আনতাম। তুমি কখন আমার ডাকবে, আমি তোমার সাথে যাবো, তোমার সাথে দেখা করবো, আর সব কত কিছু কথা ভাবতাম। আমি কখনো ভাবতেও পারি নেই তুমি যে আমাকে ছেড়ে চলে যাবে, আমি কল্পনাও করি নেই। তুমি জানো, এই যে তুমি যে তোমারে অবহেলা করতাম, আমি তাও তোমার পেছন পেছন কেন করতাম। মাঝে মাঝে কথাগুলো ভাবি, আমি নিজেও বুঝতে পারি না যে কেন করতাম আমি। এত ভালোবাসার পরেও তুমি যেমন আমার আঘাত করলা, এই আঘাত না কাউরে দেখাইতে পারি না কাউরে বুঝাইতে পারি। মানে তুমি আমার একটা এমন একটা ভালোবাসা আমার তুমি দেখাইছিলে, আমি কখনো কল্পনাও করতে পারি নাই তুমি আমার ছেড়ে চলে যাবে। হায় রে দুনিয়া, কি বলবো বলো। আমার জন্য কেঁদে ফেলা মানুষটাও আমাকে ঠকাইছে। বিশ্বাস করো, এই পৃথিবীতে আমার বাবা মার পর তুমি একজন মানুষ আমি তোমাকে এত বেশি ভালোবাসতাম। আমি এই কথাটা সবসময় বিশ্বাস করতাম, যে মেয়েটা কারোর জন্য কান্না করে সেই মেয়েটা কারো মানে ঠকাতে পারে না কাউকে। কিন্তু তুমি এই বিশ্বাসটাও আমার তুমি ভেঙে দিয়েছো। আমি এখনো কথাটা ভাবতে পারি না তোমার চোখের পানিটাও অভিনয় ছিল, বা ওই ধোকা দেওয়ার জন্য ছিল। আমাকে অনেক মানুষ বুঝাইছে যে চোখের পানিগুলোও মিথ্যা, কিন্তু আমি তাকে বলতাম যে হেই, কোনো একটা মেয়ে ভালো না বাসলে কোনোদিন কারোর জন্য চোখের পানি ফেলে রে। আমি এগুলো কথাকে তাকে তাড়িয়ে দিতাম। মানে তুমি যে আমার সাথে এত নিখুঁতভাবে অভিনয় করতা, আমি কখনো ভাবতেই পারিনি। শেষমেশ এটাই বলতে চাই যে তুমি আমার সাথে যে খেলা খেলে গেলা, যে অভিনয়টা করে গেলা, এই অভিনয়টা আরো কারোর সাথে জীবনেও করো না। কারণ আমি এই অভিনয়টা সহ্য করে নিয়েছি, অন্য কেউ হয়তো এই ছবি অভিনয়টা কখনো সহ্য করবে না।